নতুন অমৃত ভারত। একদম নতুন 2025 সালের কিন্তু অমৃত ভারত ইস্টার্ন রেলওয়ে। ও হ্যাঁ হ্যাঁ, নাম শোনা ফেসবুকে দেখেছি। এখানে নাকি প্যান্ট্রিকারও দিয়েছে। হ্যাঁ না হ্যাঁ না, আমি করিনি। কোথায় প্রমোট করলাম ভাই? প্রমোট তো বোঝায় না, বিজ্ঞাপন নিয়ে বেরিয়ে করতাম। প্রমোট না, আমি ভিডিওগুলো সবার দেখি, যেমন দাদার দেখি, নর্দার্ন ব্লগ, কৌশিকদার। হালকা কয়েক মিনিটের জন্য সব থেকে ভালো লাগছে গৌড়ের ভিডিওটা দারুণ করেছে। কোনটা গো? নৈয়ারিতে গৌড়ের ভিডিও। নৈয়া, ও আচ্ছা, এরকম ভাবে যে দাঁড়িয়েছিল। আচ্ছা আচ্ছা। এখানেও কি 8টাই জেনারেল দিয়েছে? একদম জনশতাব্দী এসেছে আর কি, জনশতাব্দীর মতো। টিকিটে ভাই অত ভালোভাবে আরামে যাওয়া বিশাল ব্যাপার। অনেক কমে গেছে গৌড়ে, বালুরঘাটের কাছে না হয়ে গিয়ে গৌড়ে এখন দেখবি টিকিট থাকছে প্রতিদিন। আমি ট্রাই দেখছি, আগে গৌড়ের টিকিট পাওয়া যায়। এগুলো কিন্তু অমৃত ভারতের জেনারেল কোচ, এই যে দেখো। হ্যাঁ এগুলো সব জেনারেল আর একদম নিউ 2025। এই যে 600 ওই এই যে এইটার ব্যাপারটা। দেখো, একজনের মারপথে তো পুরো খবর ছড়ায় না, এটা তো স্বাভাবিক। ওই যে নতুন টেস্ট, যার চ্যানেলের নাম নতুন টেস্টে। তাহলে আর কোনটা? ও না, চিনি না। আরেকটা আমাদের কলকাতায় প্রীতম দাস আছে কিন্তু। না না, খালি রানিং ট্রেন যে তোলে। ও আচ্ছা বুঝতে পেরেছি। হাতে একটা টাকা, হ্যাঁ চশমা টাকা, হাতে একটা রেড ওয়াইন গ্লাস ধরা। হ্যাঁ আমি ওর কথা তো বলছি, ও তো ঠাকুরের ছবিও দেয় তো মাঝে মাঝে। মাসার গান কি ছবি তোলে? ঠাকুরের সব ছবিটাই পোস্ট করে দিলাম। আচ্ছা, লম্বা করে জীবনও যাব না। জেনারেল ওই 8টা করে দিয়েছে। হ্যাঁ, ঠান্ডা মেশিন। এই মামা গেল কই? মামাগুলো গাছগুলোকে কেটে কেন দেবে? যে আমি কত টাকা বাড়ি ফিরেছি, আমি দুদিনের জন্য উঠতে পারি না। হাতিম গাছ দুর্দান্ত মাছ। ওই এইগুলো তো দুর্গাপূজার সময় ফোটে। হ্যাঁ দুর্গাপূজার সময়। এগুলো কি করতে আমি দেখতে পাচ্ছি না। কোনগুলো? এই যে লাইট গুলো। এইগুলো তো যখন অন চালু হবে তো তখন তো এগুলো জ্বলবে তো। এখন অলরেডি জ্বলছে না। ও হ্যাঁ, জ্বলছে তো। ওইটা না, ওই ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এলইডি গুলো কি করেছে বলতো? সেই বাইরে পাওয়ার, ওই যে যখন আগে চার্জ ঝোলানো থাকতো। হ্যাঁ রিজার্ভেশন চার্টার জন্য যেমন। হ্যাঁ। আর এখানে দেখো গুলো বাড়িয়েছে, এই অ্যাঙ্গেল গুলো দিয়েছে নতুন। আজকের এই ভিডিওটার মাধ্যমে এই নতুন যে অমৃত ভারতটা আছে, এই ত্রিবেণী স্টেশনে দাঁড়ানো, এর পেছনেও কিন্তু একদম WP 5 লোকোমোটিভ রয়েছে, পুশপুল। এই যে স্লিপার। না কডেও নেই অতটা, মেন আমাদের নেই। ওটাই তো, ওটাই তো। সবই কিন্তু 25 সালের কোচ, একদম ব্র্যান্ড নিউ। ওই যে প্যান্টিকারটা, ওই পিছনেও তো PM5 লাগানো আছে। ও হাঁটছে না কেন?
তাও ভালো লাগলো দেখে যে পরিচয় হয়ে এলে, খুব ভালো লাগলো। আমিও ট্রেন থেকে নেমে তোমার সবাইকে দেখছি আমার বাড়ির স্টেশনে আসছে, কিন্তু সবার সাথে পরিচয় করতে বড় মতো রোদ আসছে, সেটা তো অবশ্যই। কাছ থেকে হয় না। তুমি কি এখন পড়াশোনা? হ্যাঁ, এই সামনে এনটিপিসি আমার। আচ্ছা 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 আচ্ছা। কোন কলেজ ছিল? করতাম, রিসেন্ট ছেড়ে। কোন কলেজ করতে মানে করলে? আচ্ছা বিধানচন্দ্র। আচ্ছা। তারপর যা ওয়েদার আজকে, তাও এটা ঠিকই তুমি বলেছো যে ওয়েদারটা সত্যি অনেক বেটার দেন। কালকে ঝড় বৃষ্টিটা হলে একটু ভালো হতো। ট্রেনকে এত আগে তাহলে রিলিজ করে কি লাভ হয়? ট্রেনকে নিয়ে চলে এলে এখানে এসে রেখে দিয়েছে, এবার বুঝতে পারছি না। ওই যে দেখো একদম কে কি ভিডিও করছে না? হ্যাঁ, ও মনে আছে, মনে হয় নাকি? মেবি সবাই তো মোটামুটি কম বেশি করছে, তাও তো ম্যাক্সিমাম জন কম বেশি। সেটা তো অবশ্যই। এবার যারা দেখো একদমই নতুন যারা পা দিয়েছে তাদেরকে তুমি চিনবে? এই হচ্ছে এত অব্দি স্লিপার, তারপরে আরো স্লিপার আছে, চলো দেখাচ্ছি। পুরো পেছনে পুশপুল ইঞ্জিনও আছে। এই যে স্লিপার শেষ হলো, আর এই যে এবারে প্যান্ট্রিকার, এই যে নতুন অমৃত ভারতে কিন্তু নতুন প্যান্ট্রিকার দিয়েছে। এই যে যাইনি, বসে আছে বোধহয়। এটা হচ্ছে প্যান্ট্রিকার, হট বাফেট কার। এ আর হবে না, তুলে ফেলেছে। তারপরে বৃষ্টির জল পড়েছে না। আসো এগিয়ে যাই একটু, আসো। এটা দেখালাম প্যান্ট্রিকার। আর এখানে আমার এই যে দুজন সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়েছিল বলে এরা আমার সাথে রয়েছে। তোমাদেরকেও একটু ভিডিওতে দেখালাম, আমার সাবস্ক্রাইবাররা আছে বলে, তাই এদের জন্য আমি মনে সাহস পেলাম এখানে ভিডিও করা, নাহলে আমি পেতাম না। সত্যি ভগবানই বোধহয় আজকে এদেরকে পাঠিয়ে দিয়েছে স্টেশনে, যাই হোক আমার জন্য মেবি। হ্যাঁ, এখানে বসে থাকো তুমি, আমি আর আসছি, এদিক দিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, এরপরে আছে শিয়ালদা। হ্যাঁ, তারপরে আবার জঙ্গিপুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই। আর এই যে দেখো ট্রাক স্ট্যান্ডার্ড সিয়াংএম ভল 130 কিলোমিটার প্রতি ঘন্টা আর 105 কিলোমিটার পার আওয়ার। ইয়েস, 130 আবার তুলবে না তো, লম্বা লাইন। সেটাই তো। 130 ঠিক আছে। এর সাইড প্লেনটাও ভালো করেছে জল খাওয়ার জন্য। কিন্তু আমরাই তো হচ্ছি নোংরা, আমরা হচ্ছি নোংরা, এটাই হচ্ছে ব্যাপার, আমরা হচ্ছি নোংরা। সেখানে কে সেখানেই ফেলে। হুম। দেখো বাঙালির নিয়ম কি, খাবো মানে ধরো তুমি খেতে চাইলে এবার তারপরে বলবে বসতে চাইবে, বসতে যাওয়ার পর বলবে শুতে চাইবে, এইটা হচ্ছে বাঙালির নিয়ম। বিহারে যে পেয়েছে সরষে এলটিটি, কদিন থাকে দেখো। বন্দে ভারত বলে আটকে রাখতে পেরেছে এখনো। ইস, বারাউনি, বাবা। আর এই যে দেখো ত্রিবেণী স্টেশন বোর্ড, ত্রিবেণী। দারুণ লাগলো কিন্তু, দারুণ। এই যে ত্রিবেণী স্টেশন বোর্ড, আর ওই একটা ডাউন কাটোয়া হাওড়া লোকাল আসছে। দাঁড়াও, ওই দিক দিয়ে।
দেখেছো? দেখো এই যে আবার কিন্তু জেনারেল স্টার্ট হয়ে গেল। একটা দুটো তিন, এইটা একটা জেনারেল। আবার আমি এখন ট্র্যাকের ওপর দিয়ে কিন্তু হাঁটছি, কারণ পিছনে যেহেতু পুশপুল ইঞ্জিন লাগানো আছে তার জন্যই। এই হচ্ছে সেকেন্ড জেনারেল, দুটো। এই হচ্ছে 3 নম্বর জেনারেল, মানে 4টে 5টা, তার মানে ওই দিকেও 5টা এদিকেও 5টা, মানে 10খানা জেনারেল বগি আছে। বুঝতে পারছো তো? দারুণ জার্নি হবে কিন্তু এই ট্রেনে করে। যেমন আমি যখন মালদা টাউনের অমৃত ভারতে যখন এলাম প্রথম দিন, উদ্বোধন যাত্রার দিন, মালদা টু ডানকুনি অবধি, একদম সামনে চলে এলাম, অনেকটাই হেঁটে হেঁটে চলে এলাম ট্র্যাকের ওপর দিয়ে। এই যে লাগেজ্যাং ব্রেক কার, দেখেছো? লাগেজ্যাং ব্রেক কার। এই যে পুশপুল ইঞ্জিন, আরেকটা P5। এই যে জানি না এই অমৃত ভারত কোন ডিভিশন পাবে। ইস্টার্ন রেলওয়ে লেখা, এবার ইস্টার্ন রেলওয়ের কততে পাবে? যে WP5 35036, দেখেছো? এই দেখো, এবার সামনে দিয়ে দেখাবো একটু ভালো করে। এই দেখো, ওয়াও! এইটার দরজাটা আবার খোলা, দেখেছো? কেবিনের ক্যাব 2। এই স্টেশন অবধি উঠবো, এইটুকুই থাকবে ভিডিও। পার্সনস উইথ বিকলাঙ্গদের জন্য দিব্যাঙ্গন, দেখেছো? সত্যি কথা বলতে খুব সুন্দর লাগলো। যাই হোক, রিয়েলি খুব সুন্দর লাগলো। বন্ধুরা, তোমাদেরকে তো দেখালাম আজকে ত্রিবেণী রেলওয়ে স্টেশনে এসে, এই যে ত্রিবেণীতে যে নতুন একটা ইস্টার্ন রেলওয়ের যে নতুন একটা অমৃত ভারত ট্রেন দাঁড়িয়ে আছে পুশপুল ইঞ্জিন সমেত WP5। তোমাদের যদি এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর ভালো লাগলে কিন্তু প্লিজ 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 প্রচুর শেয়ার করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে ইউটিউবে ভিডিও দেখতে নতুন থাকবে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকন চিহ্নটাকে প্রেস করে রাখো। তাহলে কিন্তু আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশান তোমরা জলদি ইউটিউবে পেয়ে যাবে। তোমরা সবাই ভালো থেকো। টিল দেন, টাটা, বাই বাই। আর দেখা যাক এই অমৃত ভারত ইস্টার্ন রেলওয়ে রেকের এই অমৃত ভারত কোথায় পাওয়া যায়। আর যদি পারি আমি অবশ্যই কিন্তু প্রথম দিনের উদ্বোধনী যাত্রা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। ওকে, ততদিনের জন্য অপেক্ষা করতে হবে। এই হচ্ছে ট্রেন। ওকে, তোমাদেরকে তো পুরোটাই দেখালাম। যাই হোক, চলো, ওকে, টাটা, বাই বাই।